হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমরা তো প্রতিদিনই বাজারের খাবার খেয়ে থাকি, আর বাজারের বিভিন্ন খাবার প্যাকেট হয়ে মার্কেটে আসে, আর ওই খাবার তৈরি হয় ফ্যাক্টরিতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিভিন্ন খাবার কিভাবে কত তাড়াতাড়ি ফ্যাক্টরিতে তৈরি করা হয়। পিঠা মেকিং প্রসেস। বন্ধুরা, পিঠা তৈরি করার জন্য সর্বপ্রথমে ক্ষীরের মধ্যে বিভিন্ন ধরনের মশলাপাতি মিশিয়ে রেডি করা হয়। তারপরেই ক্ষীর ঢেলে দেওয়া হয় মেশিনের ওপর। তারপর মেশিনের আরেকটা সাইড থেকে ময়দার রোল তৈরি হয়ে চলে আসে। তারপর এগুলোকে গোল গোল করে মেশিন কেটে দেয়। এরপর রোলের ওপরে মেশিন নিজে থেকে সঠিক মাপ মতো ক্ষীর ঢেলে দেয়। এই কাজ মেশিনের দ্বারা হওয়ার কারণে প্রত্যেকটা পিঠা সঠিক আকৃতির হয়ে থাকে। তারপর সামনের দিক দিয়ে এই পিঠার মুখ বন্ধ করে পাঠিয়ে দেওয়া হয়। তারপর এগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে আর একটা মেশিনের সামনে গিয়ে পৌঁছায়। সেখানে থাকা রোবোটিক মেশিন পিঠাগুলোকে তুলে প্লাস্টিকের বাটিতে লোড করে দেয়। আর এটা সত্যি দেখার মতো দৃশ্য। রোবট মানুষের চেয়ে 10 গুণ স্পিডে কাজ করতে পারে, এটাই তার প্রমাণ। তারপর এগুলোকে সামনের দিকে প্যাকেট করার জন্য কনভেয়ার বেল্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। এখানে থাকা প্যাকেজিং মেশিন প্রত্যেকটা প্যাকেটকে খুব সুন্দরভাবে প্যাকেট করে দেয়। আইসক্রিম মেকিং প্রসেস। বন্ধুরা, আইসক্রিম তৈরি করার জন্য সর্বপ্রথমে ফুড প্যানেলের মধ্যে চকলেট স্প্রে করে ক্রিম লোড করে দেওয়া হয়। আর এখানে থাকা রোবোটিক মেশিন এই কাজকে খুব সুন্দরভাবে করতে পারে। প্রত্যেকটা খোসের মধ্যে ক্রিম লোড করার পর এটাকে উল্টো করে চকলেটের উপর ডোবানো হয়। তারপর এগুলোকে সামনের দিকে নিয়ে গিয়ে কনভেয়ার বেল্টের উপর রেখে দেওয়া হয়। তারপর সেখান থেকে চলে যায় প্যাকেজিং মেশিনে। ওখান থেকে আইসক্রিম প্যাকেট হয়ে বাইরে চলে আসে। আর বন্ধুরা, এইভাবে চলে আসে আমাদের মার্কেটে আইসক্রিম। ফিশ ফ্রাই। বন্ধুরা, বর্তমানে কই মাছের চাষ প্রচুর পরিমাণে করা হচ্ছে। আর এই মাছগুলোকে মার্কেটে বিক্রি করার জন্য কোম্পানি একটা নতুন প্রসেস বের করেছে। এই মাছকে প্রথমে ধরে নিয়ে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিয়ে চলে আসে। তারপর এই মাছের গায়ের আঁশ তুলে মাথা কেটে আলাদা করে দেয়। তারপর এগুলোকে কনভেয়ার বেল্টের মাধ্যমে উঠিয়ে মেশিনের উপর দিয়ে নিয়ে যাওয়া হয়। এই মেশিন প্রত্যেকটা মাছের ওয়েট হিসেব করে রাখে। তারপর ওয়ার্কার মাছের মাংসগুলোকে আলাদা করে চাকু দিয়ে কেটে নেয় আর কাঁটাগুলোকে বাদ দিয়ে দেয়। তারপর এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়। তারপর মার্কেটের চাহিদা অনুযায়ী বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। সবজি ভাত প্যাকিং। বন্ধুরা, হয়তো বললে বিশ্বাস করবেন না, বর্তমানে বাজারে এখন সবজি ভাতের প্যাকেট কিনতে পাওয়া যাচ্ছে। আর এই খাবার কিভাবে ফ্যাক্টরিতে প্রসেস করা হয় সেটাই আজ আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে ফ্যাক্টরিতে চালকে গরম পানিতে সিদ্ধ করে নেওয়া হয়। তারপর এটাকে হালকা করে মিক্সিং করা হয়। এবার চালের উপর পানি ঢেলে দ্বিতীয়বারের জন্য আবার ভাপ দেওয়া হয়। আর এই প্রসেস দীর্ঘ সময় পর্যন্ত চলতে থাকে। প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঘন্টায় 2-1 জন্য রেখে দেওয়া হয়। তারপর খুব সুন্দর কুচি কুচি ভাতের আকার নিয়ে নেয়। এবার ভাত ঢেলে দেওয়া হয় কনভেয়ার বেল্টের উপরে। সেখান থেকে ওই মেশিন প্যাকেটের মধ্যে সঠিক মাপে ভাত ঢেলে দেয়। আর তার সাথে সাথে বিভিন্ন ধরনের সবজিও ঢেলে দেয়। আর এই সমস্ত A to Z কাজ মেশিনের মাধ্যমেই করা হয়ে থাকে। তারপর ভাতের প্যাকেটের মুখ সিল করার জন্য এই মেশিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। সামনে থাকা আর একটা মেশিন ভাতের প্যাকেটগুলোকে ফাইনাল প্যাকেটে পরিণত করে দেয়। আর বর্তমান বাজারে এই সবজি ভাতের প্যাকেট খুব কম মূল্যে কিনতে পাওয়া যাচ্ছে। এনার্জি ড্রিঙ্ক প্রসেস। বন্ধুরা, এই ফলটা আমার মনে হয় সবাই চেনে, কারণ এই ফলটার নাম হচ্ছে মহাকাল। এটাকে যদি আপনি কাটেন তাহলে ভিতরে খুব বিচ্ছিরি নোংরা টাইপের জিনিস দেখতে পাবেন, যেটা দেখতে কতটা মুরগির মলের মতো। এই জুস তৈরি করার জন্য সর্বপ্রথমে এর ভেতর থেকে এই বিচ্ছিরি জিনিসটাকে বের করে আলাদা করে নেওয়া হয়। তারপর ওপরের অংশটা জুসে পরিণত করা হয়। পরে এর মধ্যে আরও বিভিন্ন ধরনের কেমিক্যাল মিশিয়ে জুসের শিশি লোড করে দেওয়া হয়। এবার শিশির মুখ লাগিয়ে দেওয়া হয় এবং কোম্পানির লেবেল লাগিয়ে বিক্রি করার জন্য মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়।
মিট ফ্রিজিং টেকনিক। বন্ধুরা, বর্তমানে এখন প্রত্যেকটা দেশে কাঁচা মাংসর প্যাকেট কিনতে পাওয়া যাচ্ছে। আর ফ্যাক্টরিতে এই ধরনের মাংস কিভাবে প্যাকেট হয় সেটাই আজ আপনাদেরকে দেখাবো। মাংসকে অনেক দিন ধরে টাটকা রাখার জন্য এভাবে মেশিনের মধ্যে মাংসর পেস্ট করা হয়, তারপর প্রত্যেকটা লেয়ারে লোড করে দেওয়া হয়। এখানে মাংসগুলো জমিয়ে ঠান্ডা করা হয়, তারপর যখন একদম ঠান্ডা হয়ে বরফের মতো শক্ত হয়ে যায় তখন ওগুলোকে ওপরে তোলা হয়। আর এটা দেখতে একদম তালের মতো লাগে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন এটা কিসের মাংস ছিল? বর্তমানে সবথেকে শূকরের মাংসের দাম অনেক কম, যার কারণে বেশিরভাগ ফ্যাক্টরিতে শূকরের মাংস ব্যবহার করা হয়। আর ওগুলোকে পেস্ট করার ফলে আমরা বুঝতেই পারি না এটা কিসের মাংস। তো বন্ধুরা, না জেনে শুনে এই ধরনের মাংসকে আমাদের খাওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন।